এই যা কিছু আছে দিয়ে দে, জলদি কর। এখানে কি হচ্ছে? তুমি লোকটার গলায় চাকু ধরে রাখছো কেন? তোর এখানে নাক গলাইতে হইব না, তুই তাড়াতাড়ি ভাগ, নইলে তোর এই চাক্কুর পার খাইতে হইব। ছিনতাইকারী, তোরে আজকে মজা দেখামু। তুই খালি মানুষের ক্ষতি করস, আজকে তোর সিন্নি শেষ দিয়ে দিমু, তোরে আজকে উচিত শিক্ষা দিমু। তো বন্ধুরা, ছিনতাইকারী কি অবস্থা হলো তা দেখার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। গাড়িটাকে পুলিশের গাড়ির মতো রং করে ছিনতাইকারী গিয়ে ধরতে যাব। এই শালা ছিনতাইকারী, তোকে এখন থানায় নিয়ে যাব। ও মা গো, পুলিশ, আমি তো শেষ।